আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো কালকে যে মেহমানদের জন্য রান্না করেছিলাম তার থেকে কিছু কিছু খাবার কিন্তু রয়ে গেছে, আর সেগুলোই আজকে আমি সকালে যে একটু জাল করে নিচ্ছি। আমি পোলাওটা এখন একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এটা দিয়েই আজকে সকালের ব্রেকফাস্টটা সবাই সেরে নেবে। তরকারিও কিন্তু অল্প অল্প করে বেশ পরিমাণে রয়েছে। আসলে কালকে দুপুরে খাবার পরে রাত্রে এই গরমে আর কেউ কিছু তেমন একটা আমরা খাইনি, যার কারণে সব গরম করে যে ফ্রিজে উঠিয়ে রেখেছিলাম। আর আজকে সকালে সেগুলো কিছু কিছু খেয়ে নেবে, আর বাকিটা দুপুরে খাবো। সেজন্য দুপুরে তেমন একটা রান্না করব না, ভাবছি সবজি রান্না করব। সবজি একটু খেতে ইচ্ছা করছে, চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করব, একটু ঝোল ঝোল টাইপের রান্না করব। আর মেয়েটা এই যে মিষ্টি খাবে, যার কারণে আমি এখন মিষ্টিটা বের করে রাখছি। সকাল সকাল খালি পেটে কিন্তু আমি মিষ্টিটা খেতে দিব না, আর ঠান্ডা বাচ্চাদের তেমন একটা খেতে দিই না। এই যে বের করে রাখছি, সকালে ব্রেকফাস্ট করার পরে তারপরে মিষ্টিটা খেয়ে নেবে। আমাদের ঘরে মিষ্টিটা আবার সবাই খুব পছন্দ করে, তাই মিষ্টি আনা হলে কিন্তু একদিন দুই দিনের মধ্যেই শেষ হয়ে যায়। বিশেষ করে যারা মিষ্টিটা খুবই পছন্দ করে ও একটু পর পর বলবে যে মিষ্টি দাও, খাবো। আমি অবশ্য খালি পেটে বা ঠান্ডা অবস্থায় কিন্তু মিষ্টিটা খেতে দিই না। আর এদিক থেকে এই যে গরুর মাংসটাও আমি বের করে একটু ওভেনে গরম করে নিচ্ছি। প্রথমে ভুলে আমি বাটিটার ঢাকনা সহই ওভেনের মধ্যে দিয়ে দিয়েছিলাম, পরে ঢাকনাটা আলাদা রেখে তারপরে এই যে দিয়ে দিছি। আর ওভেনে গরম করার জন্য আমার কিন্তু আলাদা ঢাকনা রয়েছে, সেটা দিয়েই এখন আমি খাবারটা ঢেকে তারপরে গরম করে নেব। এদিক থেকে আমার মেয়েটার কয়েকদিন ধরে একটু পেটের প্রবলেম হচ্ছে, মনে হয় গ্যাস হয়েছে সম্ভবত। ওষুধ খাওয়াচ্ছি, তাও কিছুতে দেখছি কিছু হচ্ছে না। এবার ভাবছি ঘরেই ট্রিটমেন্ট শুরু করে দিই। সেজন্য ঘরোয়া পদ্ধতিতে যেটুকু জানি সেটুকুই এই যে করার চেষ্টা করছি। আমি এখানে 1 মগের মতো পানি নিলাম, আর এর সাথে 1 চা চামচ দিব জিরা, আস্ত জিরা। এটা দিয়ে একটু জাল করব। বেশ অনেকক্ষণ ধরেই কিন্তু আমি মৃদু আছে এই জিরাটা পানিতে ফুটিয়ে নেব। একেবারে ফুটাতে ফুটাতে যখন অল্প পরিমাণে হয়ে আসবে তখন চুলাটা অফ করে দেব। আর এই জিরের পানিটা নাকি বাচ্চাদের পেটের গ্যাসের প্রবলেম অনেকটা নাকি দূর করে। তো বেশ অনেকক্ষণ ধরে জাল করার পরে এই যে এই পরিমাণে যখন চলে এসেছে তখন আমি চুলাটা অফ করে দিলাম, আর এটা এখন একটা কাপে আমি ঢেলে নিচ্ছি। আর আমাদের এই যে কুমড়ো গাছে এই যে ফুল যখন ফোটে মন বা আমি দেখলেই ফুলটা নিয়ে আসি, নিয়ে এসে ডিমের বা ভাজির সাথে এটা মিক্সড করে তারপরে খেয়ে নিই। তো এই তো কাপে ঢেলে নিচ্ছি, আর সবটুকু কিন্তু খাওয়াবো না। এটা একটু স্বাদ বাড়ানোর জন্য আমি একটু লবণ দিচ্ছি, আর একটু দেবো মানে চিনি, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। যে এই পানিটা থেকে জাস্ট 1 থেকে 2 টেবিল চামচের মতো বাচ্চাকে খাওয়ানো যাবে। আমি আজকে প্রথম দিন তো, তাই 1 টেবিল চামচের মতো খাইয়ে দেব। এই যে যখন খাওয়াতে যাচ্ছি ও দেখছেন তো দৌড়াচ্ছে খাবার না। এখন এটা ওষুধ খাওয়ানোর যে কাপ রয়েছে সেই কাপে আমি মেপে তারপরে ওকে ধরে খাইয়ে দেব। আর সপ্তাহে কিন্তু মাত্র 2 বার এটা খাওয়াতে হবে, তার বেশি কিন্তু খাওয়ানো যাবে না। আজকে দুপুরে রান্না খাওয়া আর দেখালাম না, একবারে বিকেলে চলে এলাম। বিকেলে এই যে একটু মোছামুছির কাজ করছি, তাই ভাবছি সবার সাথে একটু শেয়ার করি। যখন একটু অবসর সময় থাকে তখন ভাবি যে একটু মোছামুছির কাজগুলো করে নিই। এই যে আজকে ডিপ ফ্রিজের এই সাইডের এই অংশগুলো একটু ভাবছি মোছামুছি করি। কয়েকদিন যেতে না যেতেই একটু ময়লা ময়লা পড়ে যায়, তারপরে এগুলো এই যে ওয়েট টিস্যু দিয়ে আমি মুছে নিচ্ছি। খুব একটা কিন্তু ময়লা হয়নি, তাই এই ওয়েট টিস্যু আর নর্মাল যে টিস্যু ওই টিস্যু দিয়ে আমি মুছে মুছে তারপরে পরিষ্কার করে নিচ্ছি। এই তো ভিতরের এই সাইডটুকু পরিষ্কার করার পরে এখন উপরের অংশটা একটু মুছে নেব। এরপরে আমি ওভেনের যে তাকটা ওই তাকটা আবার পরিষ্কার করব। এখন চলে এলাম ওভেনের এই তাকে। এখানে একটা নরম কাপড় নিয়েছি, আর কাপড়টা আমি একটু ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে তারপরে এই যে এখন ক্লিন করে নিচ্ছি। ওভেনের এর তাকে অবশ্য খুব একটা কিন্তু ময়লা ধরেনি, জাস্ট ধুলা পড়েছে।
একদিন দুই দিন যেতে না যেতেই বর্তমানে দেখি খুব ধুলা পড়ে। আর আবহাওয়াটা তো ওরকম, সব জায়গাতেই এখন একটু বেশি ধুলা পড়ে। সাথে এই যে স্যান্ডউইচ মেকার, টোস্ট মেকারগুলো আমি মুছে নিছি। মুছে মুছে কিন্তু আমি এই কাপড়টা কিন্তু বারবার আমি ধুয়ে তারপরে এনে আবারও ক্লিন করে নিচ্ছি। আর আমি কিন্তু বেশ আস্তে আস্তে খুব ভালোভাবে মুছে নিচ্ছি, আর বেশ অনেকক্ষণ ধরে কিন্তু মোছামুছির কাজ করছি। যদিও ফাস্ট মোডে দেখাচ্ছি, না হলে দেখা যায় যতটা সময় ধরে আর কি ক্লিন করছি অতটা সময় ধরে তো আর ভিডিওতে দেখানো সম্ভব নয়। একটা কাজ কিন্তু কমপক্ষে আধা ঘন্টা কি 1 ঘন্টা ধরে করা হয়। যদিও সারাদিনের কাজগুলো আমরা সংক্ষেপে একেবারে 9 কি 10 মিনিটে দেখানোর চেষ্টা করি, সেজন্যই কিন্তু অনেক কাজ এরকম ফাস্ট মোডে সংক্ষেপে দেখানোর চেষ্টা করি। তো ওভেনের র্যাকের একেবারে নিচের অংশটার এই যে কিছু বক্স রেখেছি, এই বক্সগুলো আমি এভাবে মুছে নিচ্ছি। নিচের অংশে একটা এই যে স্যান্ডউইচ মেকার, একটা টোস্ট মেকার আর এই বক্স দুটো রেখেছি। আর উপরের দুটোতে তো দুটো ওভেন, একটা মাইক্রো আর একটা ইলেকট্রিক ওভেন রয়েছে। এটা মোছামুছি করে তারপরে মনের পড়ার টেবিলটাও একটু মোছামুছি করে নিলাম, সেটা অবশ্য আজ আর দেখাতে পারলাম না। তো আমি যে ন্যাকড়া দিয়ে মুছেছিলাম সেটা একটু ভিজা ছিল, যার কারণে আমি এখন টিস্যু দিয়ে আবার উপরটা ভালো করে মুছে নিচ্ছি, যাতে করে র্যাকটা তাড়াতাড়ি করে একটু শুকিয়ে যায় আর জিনিসগুলো ভালোভাবে রাখতে পারি। ঘরের যে কোনো ফার্নিচার বা এই ফ্রিজ, তারপরে এই যে ওভেনের এই র্যাকগুলো, এগুলো আসলে মোছামুছির কাজগুলো বেশিরভাগ সময় আমি বিকেলে করে থাকি। সকালের দিকে দেখা যায় কাজের চাপটা একটু বেশি থাকে, রান্না বান্না, তারপরে ঘর ঝাড়ু দেওয়া, বিছানা গোছানো, কাজের চাপটা সবচেয়ে সকালের দিকেই কিন্তু বেশি থাকে সবার। সেজন্য সচরাচর এই মোছামুছির কাজগুলো আমি বিকেল টাইমে নিরিবিলি একবারে নিশ্চিন্তে করে থাকি। তো এই তো র্যাকটা আমি মোছামুছি করে একটু গুছিয়ে নিয়েছি, আর বেশ ক্লিন হয়েছে। কিন্তু র্যাকটা তো আসলে অন্য সাইডে ছিল, এই সাইডে যখন আনা হয়েছিল তখন আর কিন্তু মোছামুছি করা হয়নি। এই যে প্রথমে এখানে আনার পরে এই যে একটু ক্লিন করে নিলাম আর কি। এখন তো আসলে শুকনোর সময়, যার কারণে যতই মোছামুছি করা হোক না কেন একদিন পর কিন্তু আবার উপরে একটা ধুলার প্রলেপ পড়বে। আর এই তো এদিক থেকে কিন্তু মনের পড়ার টেবিলটাও একটু মুছে নিয়েছি। এটা অবশ্য ক্লিনই থাকে। মন সবসময় এই যে বইগুলো সবসময় গুছিয়ে রাখে। টেবিলের উপরে দেখতে পাচ্ছেন দুটো গাছ রাখা হয়েছে। আমাদের সব জায়গায় অল্প অল্প কিছু না কিছু গাছ রয়েছে। আর টেবিলের উপরে সাইডে এই যে লতার মতো গাছগুলোতে দেখছি নতুন পাতা গজিয়েছে। দেখতেই পাচ্ছেন এই যে নতুন লতা গজিয়ে তারপরে উপরের দিকে উঠে আসছে। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এ পাশের এই গাছটা কিন্তু অনেকেই মনে করবে হয়তো আর্টিফিশিয়াল, এটা কিন্তু আর্টিফিশিয়াল গাছ নয়, এটা রিয়েল গাছ। আর একটা কথা অবশ্য বলা হয়নি, এই পড়ার টেবিলটা অবশ্য এখানে ছিল না, কিন্তু এটা আমাদের যে দুটো বেডরুম ছিল তার একটার মধ্যে ছিল, সেখান থেকে এখানে আনা হয়েছে। যেহেতু আমাদের এখনও ড্রয়িং রুমে আর কি সোফা সেট করা হয়নি, তাই এটা ফাঁকাই রয়েছে, সেজন্যই এই ড্রয়িং রুমে আর কি এই পড়ার টেবিলটা আনা হয়েছে। তো আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।